ভয়াবহ দাবানলের কবলে যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো একদিনেই পড়ে গেছে 20,000 একর বনাঞ্চল। আগুন ছড়িয়েছে লোকালয়েও, ক্ষতিগ্রস্ত হয়েছে 5 শতাধিক স্থাপনা। রাজ্য জুড়ে জারি করা হয়েছে জরুরি অবস্থা। এরই মধ্যে দাবানল কবলিত ও আশপাশের এলাকা থেকে সরিয়ে নেওয়া হয়েছে বাসিন্দাদের। শুষ্ক বাতাস আর প্রচণ্ড দাবদাহের কারণে দ্রুত ছড়াচ্ছে আগুন। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে বাতাসের গতিবেগ ঘন্টায় 31 কিলোমিটার। রাজ্য কর্তৃপক্ষ জানিয়েছে স্থানীয় উদ্ধারকর্মী ও ফায়ার সার্ভিসের পক্ষে সম্ভব নয় এই দাবানল নিয়ন্ত্রণ করা। জরুরি ভিত্তিতে রাষ্ট্রীয় হস্তক্ষেপের অনুরোধও জানিয়েছে কর্তৃপক্ষ।